সুপ্রিয় ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরবি বিডি ব্লগস ফিশিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ফিশিং চ্যানেলের এই পর্বে আমরা প্রচুর মাছ শিকার করেছি অল্প টাকার টিকিটে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সেই পর্যন্ত অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথেই থাকবেন। কনকনে শীতে সকালের পুকুরের একাংশ দেখানো হচ্ছে প্রিয় ভিউয়ার্স। এখনো পর্যন্ত কুয়াশাচ্ছন্ন রয়েছে। এরই মধ্যে একটি মাছ হিট হয়ে গেল আমাদের। এবং মাছটিকে নিয়ে খেলা করা হচ্ছে অত্যন্ত দক্ষতার সাথে। প্রিয় ভিউয়ার, যারা আপনারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটি দেখছেন, দয়া করে আপনাদের মূল্যবান একটি সাবস্ক্রাইব অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে করবেন এবং পাশে থাকা বেল বাটন আইকনটিতে অবশ্যই একটি ক্লিক করবেন। ঢুকছে আর বাসে ঘুরতে। সরেশ একটি কাতলা মাছ আমাদের বড়শিতে বিঁধেছিল প্রিয় ভিউয়ার্স, এবং অল্প টাকার টিকিট হিসাবে এই পুকুরটিতে অনেক বড় বড় মাছগুলো ছিল প্রিয় ভিউয়ার্স। আমরা সকাল থেকে অনেক চেষ্টা করেছি এবং অনেক সফলতা পেয়েছি। অনেক বড় বড় মাছও ছিল এই পুকুরটিতে এবং খুবই সৌভাগ্যের ব্যাপার যে ছোট টিকিটে আমাদের বড়শিতে একটি কাতলা মাছ ধরেছিল। আমরা কিছু কাতলা মাছ ধরার টোপও ফেলেছিলাম, যা ভিডিওতেও আপনাদেরকে দেখানো হবে প্রিয় ভিউয়ার্স। এবং দেখুন, আকৃতিতে ছোট হলেও এই কাতলা মাছের মুখটি অনেক বড় প্রিয় ভিউয়ার্স, এবং দেখতেও খুব সুন্দর। এবং দেখুন, সেই কাতলা মাছ ধরার জন্য যে টোপটি আমরা ব্যবহার করেছি তার একাংশ আপনাদেরকে দেখানো হচ্ছে। টোপটি রেডি করে পুকুরে ফেলা হলো প্রিয় ভিউয়ার্স। আমাদের সতীর্থ অভিজ্ঞ সম্পন্ন একজন ছোট ভাই ও চেষ্টা করছেন যে একটি কাতলা মাছ ধরা যায় কিনা, এবং অবশেষে সেই সফলতাটা মুখটি দেখতে পেলাম আমরা। এবং আমাদের বড়শিতে একটি মাছ বিঁধে গিয়েছে। মাছটিকে নিয়ে অনবরত খেলা করা হচ্ছে তাকে পরাস্ত করার জন্য প্রিয় ভিউয়ার্স। এবং বড়শিতে মাছ ধরলে কখনোই প্রিয় ভিউয়ার্স তাড়াহুড়ো করা যাবে না, এবং বড়শির সাইজগুলো ছোট হওয়াতে মাছগুলো খুলে যাওয়ার সম্ভাবনাও থাকবে, সেক্ষেত্রে তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেলটি ভালো লাগলে আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের চ্যানেলটিতে অবশ্যই করবেন। দেখুন, মাছটি অনবরত খুবই ছোটোছুটি করছে। আমরা চেষ্টা করছি তাকে কাছে নিয়ে আসার জন্যে। আমাদের অভিজ্ঞ সম্পন্ন নেটম্যান উনি প্রস্তুত। অবশেষে মাছটিকে কাছে নিয়ে আসা হলো এবং সেই শিকারী ভাই খেল দিতে দিতেই মাছটিকে কাছে নিয়ে আসলেন। মাছ নিয়ে খেলা করাই হচ্ছে তার একটি বড় কাজ, এবং অত্যন্ত দক্ষতার সাথে মাছটিকে নিয়ে খেলা করা হচ্ছে। এবং অবশেষে মাছটিকে তোলা হলো প্রিয় ভিউয়ার। দেখুন, সরাসরি একটি কাতলা মাছ ধরলাম আমরা। ছোট টিকিটে কাতলা মাছ ধরা সত্যি সৌভাগ্যের ব্যাপার। এরই মধ্যেই আরেকটি মাছ তোলা হলো প্রিয় ভিউয়ার্স। একটি তেলাপিয়া মাছ পেলাম। পুকুরের টিকিট অনুপাতে মাছের সাইজগুলো খুবই ভালো ছিল প্রিয় ভিউয়ার্স। এটা খুবই সৌভাগ্যের ব্যাপার যে সব পুকুরে এরকম মাছ হয় না, কারণ আমরা যারা টিকিটে মাছ ধরতে যাই, যারা শিকারী ভাই রয়েছেন, তারা অবশ্যই এই ব্যাপারটা ভালো মতোই জানতে পারবেন যে মাছ ধরতে গেলে কখনোই কোনো শিকারী ভাই যে মাছ ধরে সফলতা পেয়েছেন তা নয়, কিন্তু আমরা মাছ ধরি, এটাই আমাদের আনন্দ, এটাই সব শিকারী ভাই আনন্দ উদযাপন করে থাকেন প্রত্যেকটি পুকুরে।
এবং সেই ক্ষেত্রে বড় মাছ ধরলে অবশ্যই আমাদের আরও বেশি আনন্দ হয়, যেহেতু ছোট পুকুরের টিকিট, সেই হিসাবে সবাই কম বেশি অনেক মাছ ধরছেন। একের পর এক মাছ তোলা পর্ব শুরু হয়েছে। প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দয়া করে অবশ্যই আপনাদের মূল্যবান একটি সাবস্ক্রাইব আমাদের এই চ্যানেলটিতে করবেন। আপনাদের কাছে এটি একটি অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করবেন। টিকিটে মাছ শিকার করতে গেলে বুড়ো এবং ছেলে বলে কোনো কথা নাই, সকলেই এই আনন্দ উপভোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, একের পর এক হিট আমরা দেখতেই পাচ্ছি প্রিয় ভিউয়ার, যে হতেই আছে। আমাদেরকে অনেক সময় অধীর আগ্রহে বসে থাকতে হয়, যেহেতু শীতের বেলা মাছ টপ খুব কম খেয়ে থাকবে প্রিয় ভিউয়ার, যেহেতু পানি অনেক ঠান্ডা হয়ে থাকে। তবে সূর্যের আলো রোদের দেখা পেলেই মাছগুলো আবার বড়শিতে একের পর এক ধরতে শুরু করে, এবং সেই সুযোগেই আমাদেরকে সদ্ব্যবহার করতে হবে প্রিয় ভিউয়ার্স, যাতে আমরা শিকারী ভাই সকলেই কম বেশি মাছ ধরতে পারি। মাছ ধরাটা আদতই খুবই একটি আনন্দের ব্যাপার। অবশেষে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। আমরা কতগুলো মাছ ধরলাম সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমাদের সারাদিনের সঞ্চয় মাত্র 1200 টাকায় আমরা প্রচুর মাছ ধরেছি, এবং অনেক মাছ দিয়ে পরিপূর্ণ এই নেটটি। যদি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগে প্রিয় ভিউয়ার্স, অবশ্যই দয়া করে মূল্যবান একটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিও।